হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুধুমাত্র ঘরে থাকা 2টি কাঁচা আলু দিয়ে তৈরি করে নিতে পারেন আলুর এই কুড়মুড়ে নাস্তার রেসিপিটি। খুব সহজভাবে আপনাদেরকে করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি দেখতেই পাচ্ছেন 2টি কাঁচা আলু নিয়ে নিয়েছি। তো এখন এই আলুগুলোকে আমি ছিলে তারপরে পাতলা করে স্লাইস করে কেটে নিব। তো ফিরে আসছে আলুগুলো পাতলা করে স্লাইস করার পরে। আলুগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখানে আমি পানি নিয়ে নিয়েছি। আলুগুলোকে আমি পানির মধ্যে ভালো করে ধুয়ে নিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে কেটে নিয়েছি আলুগুলো, একদমই পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন আলুগুলোকে পানি থেকে তুলে একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি, পানিটা ঝরিয়ে নিব। তো আলুগুলোকে আমি একটা একটা করে রাখছি, আর আপনারা দেখতেই পাচ্ছেন যেটা কতটা পাতলা হয়েছে। তো এখানে একটা আলুর পিসের উপর আমি আরেকটা করে আলুর পিস দিয়ে দিয়েছি। তো সবগুলোর উপরে দিয়ে দেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে চাউলের গুঁড়োটাও দিতে পারেন, এতে করে এটা অনেক ক্রিস্পি হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এবার এটাকে আমি এরকম ঘুরিয়ে ঘুরিয়ে তারপর পেঁচিয়ে নেব। এখন একটা টুথপিকের সাহায্যে এটাকে আমি আটকে দিব। তো এই তো এভাবে করে আমি আটকে দিলাম। ঠিক এইভাবে আমি সবগুলোকে এরকম করে নিব। তো আমি আপনাদেরকে আরেকটা করে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এভাবে করে আমি সবগুলো করে নিব। এবার চলে এসেছি এগুলোকে ভাজতে। তো চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে আমি এগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। তো এভাবে করে উল্টে পাল্টে লাল করে এগুলোকে ভেজে নিতে হবে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।